আপনি যদি আমার কাছ থেকে নেন অবশ্যই 30 যেটা বলেছি সেটা 30 টেনশন দিয়ে নিতে পারবেন। সবচাইতে ভালো হবে যেটা এটার যেহেতু ম্যাক্সিমাম টেনশনটা দেওয়া আছে 30, আপনি যদি 28 কিংবা 29 এর মধ্যে রাখেন তাহলে কিন্তু অ্যাভারেজ একজন প্রফেশনাল প্লেয়ার কিন্তু আপনার সিঙ্গেল টেনশনের ক্ষেত্রে 28 কিংবা 29 এর মধ্যেই তার র্যাকেটটা রাখে। এতটুকু রাখলেই এনাফ হয়ে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেভাবে রাখার জন্য। সাউন্ড দেখছেন? একেবারে খারাপ না। আপনার কি খুশি হয়েছেন তো ভাই? ঠিক আছে, এটা কিন্তু 28 দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে 28, 29 কিংবা 30 পর্যন্ত দিয়ে নিতে পারবেন। এখন এটার মধ্যে একটা তফাৎ আছে, সেটা হলো এটার স্ট্রিংটা দেখেন একদম উপরে, একদম উপরে, কিন্তু এখানে জাস্ট একটা গড়ও দেওয়ার মতো আর কোনো সিস্টেম নাই। বাট আপনি যদি 78টা নেন ওইটার মধ্যে কিন্তু আবার একটু গ্যাপ আছে। হ্যাঁ, এটার মধ্যে একটু গ্যাপ আছে। তো দুইটা র্যাকেটে দুই ধরনের সিস্টেম, আপনার যে ধরনের সিস্টেমটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। একটার মধ্যে একদম উপরে ঘর পর্যন্ত যেতে পারবেন, আরেকটা এক ঘর কম থাকবে। তো দুইটারই প্রাইস সেম থাকবে, ফুল কমপ্লিট মাত্র 2800 টাকা। অনলি 2800 টাকা হলে নিতে পারবেন। আর হচ্ছে যদি কেউ ফ্রেম নেন সেক্ষেত্রে শুধু ফ্রেমের প্রাইস পড়বে 2500 টাকা। আসসালামু আলাইকুম, আমি দিদার হোসেন আছি ডন স্পোর্টস থেকে। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি র্যাকেটের ভিডিও। আজকে র্যাকেটটি থাকবে ছিল লিনিং কোম্পানির একটি র্যাকেট নিয়ে। লিনিং এর যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে উইনস্টর্ম 78 এবং 74। এই দুইটা মডেলের মধ্যে লেটেস্ট দুইটা কালার আসছে। আমরা পূর্বের ভিডিওতে র্যাকেট দুটো দেখিয়েছিলাম। আজকে দেখাবো হচ্ছে র্যাকেটগুলা কি ধরনের টেনশন নিতে পারবে এবং কি ধরনের ক্যাপাসিটি আছে এই র্যাকেটগুলোর মধ্যে। তো যাদের বাজেট 25 থেকে 3000 এর মধ্যে বা 2 থেকে 3 এর মধ্যে যাদের বাজেটটা, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। কেননা 2 থেকে 3 এর মধ্যে অনেকেই ভালো মানের একটা র্যাকেট খুঁজতেছেন কিন্তু নিতে পারতেছে না। আচ্ছা, তাদেরকে আমি সাজেস্ট করবো আজকে এই ভিডিওটা দেখার জন্য এবং অনেক হেল্পফুল হবে আপনাদের জন্য। আমি প্রথমত যে র্যাকেটটা নিয়ে কথা বলেছি লিনিং এর উইনস্টর্ম 78 এর আপনারা আগে অনেক মডেলই দেখেছেন, অনেকগুলো কালার ছিল, বাট এটা একদম লেটেস্ট একটা কালার যেটার মধ্যে আপনারা ওয়েট কতটুকু সেটা লেখা থাকবে। হ্যাঁ, এবং হচ্ছে আপনার টেনশন কত দিতে পারবেন সেটাও লেখা থাকবে। এখানে লেখা ছিল টেনশন 30 lbs। হ্যাঁ, আর ওয়েট লেখা, হ্যাঁ, আর ওয়েট লেখা ছিল 78 ± 3। এগুলো কালার হবে? এইটার কালার একটাই, 78 এর কালার নিতে পারবেন একটাই। আরেকটা মডেল পাবেন আমার কাছে, সেটা হচ্ছে আপনার উইনস্টর্ম 74। উইনস্টর্ম 74 এর কালারও হবে আমার কাছে একটাই। হ্যাঁ, এটারও কিন্তু ওয়েট আছে এবং হচ্ছে আপনার 80 গ্রামের আশেপাশে ওয়েটটা আছে। টেনশন নিতে পারবে 30 lbs, এখানে লেখাই আছে। হ্যাঁ, এই দুইটা র্যাকেটই ছিল 4U র্যাকেট। এখন বডিতে যেহেতু 30 টেনশন দেওয়া আছে, এই র্যাকেটটা কি 30 টেনশন নিতে পারবে কিনা এটাই অনেকে আপনার হচ্ছে একটু ডাউট ফিল থাকে যে অ্যাকচুয়ালি 30 টেনশন নিতে পারবে কিনা। তো এই র্যাকেটটা হচ্ছে আমরা সিঙ্গেলের 30 টেনশন দিয়ে দেখাবো। তার আগে আমি বলে দিই এই র্যাকেটের প্রাইসটা কতটুকু। এটার প্রাইস হচ্ছে আপনার শুধু ফ্রেম আমরা বিক্রি করতেছিলাম 2500 টাকা করে। আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন। দুইটা মডেল, যার যেই মডেলটা পছন্দ অবশ্যই দেখে নিতে পারবেন। এটা হচ্ছে মেড ইন আপনার সিনসাই ফুইজান। হ্যাঁ, এটা গ্লোবালটা না, যেটা হচ্ছে লিনিং কোম্পানি থেকে করে আনা হয়েছে। এইখানে আপনি মেড ইনটা দেখতে পারবেন। হ্যাঁ, এটা সিনসাই ফুইজানের র্যাকেটটা খুবই ভালো মানের একটা র্যাকেট, যেটা হচ্ছে এই ক্যাটাগরির ফার্স্ট কপি যেটা হয় সেটাই এটা, যার জন্য আপনারা 31/1 সিঙ্গেল টেনশন করে নিতে পারবেন। তো এটা আমরা শুধু ফ্রেম রাখতেছিলাম হলো 2500 টাকা করে। আর যদি কেউ শুধু মানে হচ্ছে ফুল কমপ্লিট করে নিতে চায় সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো হচ্ছে আপনাদেরকে দুইটা স্ট্রিং। একটা হচ্ছে ম্যাক্স বোল্টের 66, আচ্ছা সরি, একটা স্ট্রিংই সাজেস্ট করি। ম্যাক্স বোল্টের 66 খুবই ভালো মানের একটা স্ট্রিং, সাউন্ডও খুবই ভালো দেবে। এটার মধ্যে স্ট্রিংয়ের কালার হবে 4 থেকে 5টা। হ্যাঁ, এই স্ট্রিংটার প্রাইস আমরা শুধু রাখতেছি 450 টাকা করে। আর এই র্যাকেটটা যারা নেবেন তাদের সাথে অবশ্যই একটি করে আপনার হচ্ছে লিনিং এর একটা গ্রিপ ফ্রি পাবেন। বিএসএ দুইটা, হ্যাঁ, দুইটা গ্রিপ দেওয়া আছে, যেটার মধ্যে একটা হচ্ছে পাতলা গ্রিপ, যেটা এটা হচ্ছে পাতলা গ্রিপ। যাদের হাত একটু চিকন বা পাতলা গ্রিপ পছন্দ তারা এটা নিতে পারবেন। আর যাদের একটু মোটা গ্রিপ পছন্দ তারা এই গ্রিপটা দেখতে পারেন বিএস এর। এটা হলো মোটা গ্রিপ বিএস এর। হ্যাঁ, দুইটারই আমার কাছে গ্রিপের কালারগুলো অ্যাভেলেবেল আছে। আপনার যেই কালারটা পছন্দ গ্রিপ পছন্দ করে নিতে পারবেন। এবং র্যাকেটের সাথেও আপনি ব্যাগ পাবেন। পূর্বের ভিডিওতে আমরা অনেক ভিডিওতে বলেছি ব্যাগ নেই, বাট এই র্যাকেটগুলোর সাথে আপনারা ব্যাগ নিতে পারবেন। এটার সাথে লিনিং এর ব্যাগ পাবেন, লাল কালারের লিনিং এর যে ব্যাগটা হয় সেই ব্যাগটা আপনারা নিতে পারবেন। তো এই ইতিমধ্যেই আমি একটা র্যাকেট আপনাদের জন্য কমপ্লিট করে রেখেছি মেশিনে। এটা হচ্ছে আপনার ম্যাক্স বোল্টের এই 66 মডেলটা দিয়ে কমপ্লিট করে রাখা হয়েছে। এখন অনেকেরই ডাউট ফিল থাকে অ্যাকচুয়ালি এটা কি ম্যাক্স বোল্টের স্ট্রিং কিনা। আপনি যখন স্ট্রিংটা নেবেন, স্ট্রিংয়ের গায়ে এই যে দেখেন লেখা আছে, হয়তো ক্যামেরার মধ্যে অতটুকু ফোকাসে আসবে না, বাট যখন সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন ম্যাক্স বোল্ট 66 মডেল লেখাই থাকবে। আপনি যে স্ট্রিংটাই নেবেন সেটারই মডেলগুলো লেখা থাকবে। তো এটা আমি কমপ্লিট করে রেখেছি, শুধু হচ্ছে টানানোটা বাকি আছে। এই র্যাকেটটা 30 সিঙ্গেল টেনশন নিতে পারবে কিনা এটাই হচ্ছে আপনাদেরকে আজকে দেখাবো। তো আমি মেশিনে এটা বসে রেখেছি, জাস্ট হলো এখন ফিটিং করা বাকি।
ফার্স্ট অফ অল টাইম আমি যেটাতে শুরু করবো সেটা হচ্ছিল গিয়ে, যেহেতু 30 টেনশন দিব এই র্যাকেটটার মধ্যে, ইনস্টিংটা অনেক হেভি ওয়েট একটা টেনশন নিয়ে থাকবে। তো ফার্স্ট অফ অল টাইম আমার যেটা কাজ থাকবে সেটা হচ্ছিল গিয়ে আপনার যে এখানে যে গিটটা থাকবে আমার, এই গিটটা থাকবে হলো গিয়ে 2টা স্টিংয়ের, আপনার 2টা গিট দেওয়া হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইখানে আমি 2টা গিট দিয়ে দিচ্ছি। কেন দিচ্ছি 2টা গিট? কারণ হচ্ছিল 30 যেহেতু এই র্যাকেটটা টেনশন দেওয়া হবে, তাহলে স্ট্রিংটা অনেক বেশি টাইট থাকবে। যদি একটা গিট দেওয়া হয় তাহলে যে কোনো মুহূর্তে খুলে যাওয়ার চান্স থাকে, আর যদি একবার স্ট্রিংটা খুলে যায় তাহলে কিন্তু আপনার স্ট্রিংটা বাদ, নতুন করে আবার নতুন স্ট্রিং করে গার্ডিং করে নিতে হবে। এটা আমার হচ্ছিল গিয়ে ডাবল গিট দেওয়া হয়েছে, এবং ম্যাশিংয়ে আমার যে 30 সিঙ্গেল ক্যাপাসিটিটা, এই যে দেখেন এখন এটা আমার 29-এ দেওয়া আছে। হ্যাঁ, এই যে আমি ঘুরিয়ে দিলাম, এই হচ্ছে 30 স্কেল বরাবর আমার এই যে 30 টেনশনে দেওয়া হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে 30, এই যে আমি 30 দিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল টাইম আমি টেনশন দেওয়া শুরু করলাম। এটা 1/1 30 টেনশন দিচ্ছি আমরা। অনেকেই মনে করে যে 30 বলার পর সবাই 30 টেনশনের জন্য র্যাকেট নিতে চলে আসে, বাট অনেকেই 30 বলে আপনার টেনশন দিয়ে দেয় 26, 25 বা 27, এর বেশি কেউ টেনশন দেয় না। বাট আপনি যদি আমার কাছ থেকে নেন, অবশ্যই 30 যেটা বলেছি সেটা 30 টেনশন দিয়ে নিতে পারবেন। সবচাইতে ভালো হবে যেটা এটার যেহেতু ম্যাক্সিমাম টেনশনটা দেওয়া আছে 30, আপনি যদি 28 কিংবা 29-এর মধ্যে রাখেন তাহলে কিন্তু অ্যাভারেজ একজন প্রফেশনাল প্লেয়ার কিন্তু আপনার সিঙ্গেল টেনশনের ক্ষেত্রে 28 কিংবা হচ্ছিল 29-এর মধ্যেই তার র্যাকেটটা রাখে। এতটুকু রাখলেই এনাফ হয়ে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেভাবে রাখার জন্য। তো এখন প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। হ্যাঁ, এখানে আর 2টা স্ট্রিং বাকি রয়েছে। এটা কিন্তু আমি 1/1 30 দিয়েছি এই মুহূর্তে। তো এইটার পর আমি আরেকটা জিনিস দেখাবো। আমাদের এইটার সাথে আরেকটা র্যাকেট যেটা দেখাইছিলাম 74, ওইটা কিন্তু আমাদের একটা ভাই আসছে ভিডিও দেখে, পূর্বের ভিডিও দেখে নেওয়ার জন্য। তো ওইটার সিঙ্গেল টেনশন হবে 28। আমি ওইটাও দেখাই দেবো যে অ্যাকচুয়ালি 30 টানলে কী ধরনের সাউন্ড হবে এবং 28 টানলে কী ধরনের সাউন্ড হবে, দুইটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ঠিক আছে, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের সাথে থাকার জন্য। তো এইটা আমার লাস্ট পর্যায়ে চলে এসছে একদম। এই যে লাস্ট টেনশনটা দেওয়া বাকি আছে এখন জাস্ট। এই হচ্ছে 30 টেনশন কমপ্লিট। এটা এই যে দেখেন, এটা কিন্তু 30 টেনশন আমি কমপ্লিট করে দিয়েছি। এখানে দেখেন, এই যে দেখেন 30 টেনশন, স্কেল কিন্তু ঘোরানো হয় না একবারও। এই যে দেখেন সাউন্ড, ওয়াও, বুঝছেন? এটা হচ্ছিল স্ট্রিং সাউন্ড, এইখানে পেলেন। এখন আপনি যখন খেলবেন তখন কি ধরনের সাউন্ড হবে সেটাও কিন্তু একটা ডাউট থাকে। এই যে সাউন্ডটা আমি দেখাচ্ছি। অ্যাজ ওয়েল সবাই কিন্তু সাউন্ডের জন্য নাম্বার 7 লিনিংয়ের কিংবা হচ্ছিল নাম্বার 1টা নিয়ে থাকে, একটু বাজেট যাদের ভালো থাকে। আমরাও সেটাই সাজেস্ট করি, সাউন্ডের জন্য ওই 2টা র্যাকেট একটু ভালো হয়। বাট যারা কম প্রাইসের মধ্যে একটু সাউন্ডওয়ালা স্ট্রিং খুঁজতেছেন তাদের জন্য সাজেস্ট থাকবে আপনারা ম্যাক্স বোল্ডের 66 কিংবা ইউনেক্সের একটা স্ট্রিং আছে। আপনারা এই 2টা স্ট্রিংয়ের মধ্যে একটা স্ট্রিং নিতে পারেন, খুবই ভালো হবে। 2টি স্ট্রিংই খুবই সুন্দর স্ট্রিং। এটা কিন্তু ফুল কমপ্লিট করে দিয়েছি। এখন একটা জিনিস আমার বাকি রয়েছে, সেটা হলো আমার স্ট্রিংগুলো একটু এলোমেলো আছে। এই জিনিসটা আমি একটু সোজা করে দেবো। কেন সোজা করে দেবো? কারণ এলোমেলো থাকার কারণে অনেক সময় হয় কি, ফেদারটা একটা সাইডে পড়লে যখন এলোমেলো থাকে তখন একটা স্ট্রিংয়ের উপর প্রেশার পড়ে, তখন স্ট্রিংটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এটা আমার কাছ থেকে নেন, আর যার কাছ থেকে নেন র্যাকেট কমপ্লিট করার পর অবশ্যই তাকে বলবেন যে ভাই আপনি আমার স্ট্রিংটা একটু সোজা করে দেন বা সমান করে দেন। কমপ্লিট। এই দেখেন এটা সাউন্ড, এখন কি ধরনের সাউন্ড আসছে। 30 কিন্তু টেনশন দিয়েছে এটা আমি। সাউন্ড দেখছেন? ওয়াও। এখন এখানে একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছিল এখন যে আমি কথা বলতেছি, এখন যে সাউন্ডটা পাচ্ছেন এই সাউন্ডটা কিন্তু সামনাসামনি এত বেশিও লাগে না। তখন অনেকের মনে ডাউট থাকে, ভাই ভিডিওতে দেখেছেন অনেক সাউন্ড, এখন সাউন্ড পাচ্ছেন। এখন কিন্তু আমার মুখের ভয়েস এবং এটার সাউন্ডটাই ক্যাপচার করতেছে ভয়েসে। আউটসাইডের যে নয়েজটা, ওই নয়েজটা কিন্তু ক্লিয়ার করতেছে না। যখন আপনি নিরিবিলি একটা জায়গায় বসে জিনিসটার সাউন্ডটা চেক করবেন তখন আপনি বুঝতে পারবেন এটা সাউন্ড অ্যাকচুয়ালি কতটুকু আসছে। কিংবা আপনি যখন মাঠে যায় খেলবেন তখনও বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি সাউন্ডটা কতটুকু। তো এই মুহূর্তে আমার হাতে আরেকটা র্যাকেট আছে, সেটা হচ্ছিল
উইনস্টন 74টা 74 আমার একটা ভাই নিয়েছে এই মুহূর্তে, উনি আসছে, এই যে বড় ভাই আসছে। ভাই কোথা থেকে আসছেন? আমি আসছি মিরপুর থেকে। মিরপুর থেকে আসছে। ভাই হচ্ছে স্টুডেন্ট, ওনার এখন এক্সাম চলতেছে নাকি? এক্সাম শেষ হয়ে যাবে তখন উনি বাড়িতে যাবে, তার জন্য একটা র্যাকেট নিয়েছে, সেটা হলো উইনস্টন 74। এটার মধ্যে আমরা স্ট্রিং দিয়েছিল ইউনিক্সের একটা স্ট্রিং, সেটা দিয়ে এটা আমরা কমপ্লিট করবো, কিন্তু এটা টেনশন দেবো হলো 28। অনেকেই দেখা যায় যে আমরা 30 বলি, এই জন্য 30 দেওয়ার জন্য ট্রাই করে, বাট 28 দিলে কী ধরনের সাউন্ড হবে সেটাও আপনাদের এটা দেখা দেবো। তো ঠিক আছে ভাই, আপনি বসেন, আমি এটা কমপ্লিট করে দেখাচ্ছি। এটা 28 দেওয়ার পর আমি এখানে ডাবল গিট আগে দিয়ে রেখেছি এটা, হ্যাঁ। সব প্রত্যেকটা র্যাকেটই আপনি 28 টানেন কিংবা ছিল 27 টানেন, আমরা কিন্তু ডাবল গিট দিয়েই দিই সবসময়। কেননা আপনার একটা স্ট্রিং যদি একবার গিটটা খুলে যায় তাহলে স্ট্রিংটা বাদ, তাহলে আপনার স্ট্রিংটা না ছিলে যদি স্ট্রিং খুলে যাওয়ার কারণে স্ট্রিংটা বাদ হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় একটা খারাপ লাগে সবারই। সেটা আমি সিঙ্গেল টেনশন 28 দেবো। এই যে দেখেন এখানে কিন্তু 30 স্কেল আমার দেওয়া আছে, এখন আমি এটাকে কমিয়ে এই যে 28-এ নিয়ে আসলাম, এই যে 28 বরাবর নিয়ে আসলাম, এই যে 28-এর টেনশন দেওয়া শুরু করলাম। এই যে দেখেন এটা সাউন্ড দেখছেন, এটা কিন্তু 28-এর সাউন্ড। ফুল কমপ্লিট করার পর আপনি আরও বুঝতে পারবেন, আরও ক্লিয়ার সাউন্ড আসবে এটা। এটা কিন্তু আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। এখানে আমার একটা টেনশন বাকি আছে, সেটা হচ্ছিল গিয়া লাস্টের যে টেনশনটা সেটাই দেওয়া বাকি। এটার কিন্তু টেনশনটা দেওয়া হয়েছিল গিয়া 28। এই যে দেখেন সাউন্ড, এটা একদম লাস্ট পর্যায়ে, হ্যাঁ, একদম লাস্ট পর্যায়ে সাউন্ড চলে আসছে। এখন 28 দিতে গেলে অনেকে মনে করে যে সাউন্ডটা আসবে না বা টাইটটা ওই রকম হবে না, এই ধরনের একটু নার্ভাসনেস ফিল করে সবার মধ্যেই। কারণ আপনি বলছেন ভাই 30 দিলেই ভালো হবে, 30-এ সাউন্ড দেওয়া হবে, বাট 28 দিলে মনে হয় একটু লুজ হবে, বাট আপনি 28 দিয়ে কিন্তু নিতে পারেন না। অ্যাজ ইউজুয়াল প্রফেশনাল প্লেয়াররা কিন্তু 28, 29-এর মধ্যেই র্যাকেটগুলো রাখে সবসময়। কারণ সিঙ্গেল টেনশন কিন্তু অনেক হেভি টেনশন, আপনার একটা বাই একটা স্ট্রিংই কিন্তু টানা হচ্ছে, এখানে দুইটা স্ট্রিং একসাথে যাচ্ছে না, একটা বাই একটা স্ট্রিংই টানা হচ্ছে। তো এটার মধ্যে কিন্তু অনেক ভালো একটাই হবে। তো এই হচ্ছে আমার গিটের অবস্থাটা চলে আসলাম। এখানে আমি অবশ্যই যে একটা গিট দিলাম, এই হচ্ছে সেকেন্ড গিট, দুইটা গিট দিয়ে দিলাম, কেননা যাতে কোনোভাবে স্ট্রিংটা না খুলে যায় এখানে। তো এটা আমার কমপ্লিট। এটা মিরপুর থেকে এক বড় ভাই আসছে, ওনার জন্য রেডি করলাম। দেখি এটার কী ধরনের সাউন্ডটা আসে 28-এ। এই র্যাকেটটার মধ্যে একটা জিনিস আমি ফলো করলাম এখন, সেটা হচ্ছে এইটার কিন্তু উপরে একদম উপর পর্যন্ত স্ট্রিংটা পাবেন। যারা একদম উপর পর্যন্ত স্ট্রিংটার প্রয়োজন মনে করেন তারা হচ্ছে 74টা নিতে পারেন। 74-এ কিন্তু একদম উপরে আপনার স্ট্রিং চলে আসছে। দেন এটা সোজা করে দিলাম আমি, যাতে প্রেশারটা না কমে। এই যে এটা হচ্ছে 28-এ করা, কিন্তু এই যে দেখেন এখনও কিন্তু স্কেল ঘোরানো হয় না, 28 করে রাখছি। এই যে দেখেন এটা সাউন্ড দেখছেন, একেবারে খারাপ না। আপনার কি খুশি হয়েছেন তো ভাই? ঠিক আছে, এটা কিন্তু 28 দেওয়া হয়েছে, তো আপনারা চাইলে 28, 29 কিংবা 30 পর্যন্ত দিয়ে নিতে পারবেন। এখন এটার মধ্যে একটা তফাৎ আছে, সেটা হলো এটার স্ট্রিংটা দেখেন একদম উপরে, একদম উপরে, কিন্তু এখানে জাস্ট একটা গড়ও দেওয়ার মতো আর কোনো সিস্টেম নাই। বাট আপনি যদি 78টা নেন, ওইটার মধ্যে কিন্তু আবার একটু গ্যাপ আছে, হ্যাঁ, এটার মধ্যে একটু গ্যাপ আছে। তো দুইটা র্যাকেটে দুই ধরনের সিস্টেম, আপনার যে ধরনের সিস্টেমটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। একটার মধ্যে একদম উপরে ঘর পর্যন্ত যেতে পারবেন, আরেকটা এক ঘর কম থাকবে। তো দুইটারই প্রাইস সেম থাকবে, ফুল কমপ্লিট মাত্র 2800 টাকা, অনলি 2800 টাকা হলে দিতে পারবেন। আর হচ্ছে যদি কেউ ফ্রেম নেন সেক্ষেত্রে শুধু ফ্রেমের প্রাইস পড়বে 2500 টাকা। আমি আরেকবার বলে দিই, ফুল কমপ্লিটের ক্ষেত্রে আপনারা অবশ্যই পাবেন ম্যাক্স বোল্টের একটা 66-এর স্ট্রিং এবং একটা বিএস-এর গ্রিপের মধ্যে দুইটা কোয়ালিটি থাকবে, একটা হচ্ছে পাতলা, একটা হচ্ছে মোটা। যার হাতে যে ধরনের কমফোর্টেবল, ভাইয়ের হাতে কোনটা কমফোর্টেবল সেটা বলেন, আমি ভাইকে লাগিয়ে দেখে দিচ্ছি কোন গ্রিপটা আপনার ভালো লাগে। চিকন, যেহেতু আপনি যেটা ভালো মনে করেন তাহলে আপনি চিকনটা নিতে পারেন, যেহেতু আপনার চিকন। আপনি কি আপনার হচ্ছে পার্পল কালার, এটা দিয়ে ম্যাচিং করবে। আচ্ছা, তো আমি এটা একটু দেখে দিচ্ছি। অনেকেই দেখা যায় গ্রিপ লাগাতে পারেন না, তো এটা আপনি একটু দেখে রাখতে পারেন গ্রিপটা কিভাবে লাগানো হয়। তো আপনারা এটা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আপনি দেখা যায় অনেকে একটা গ্রিপ সিঙ্গেল কেনার জন্য মার্কেটে আসতে চায় না র্যাকেট নিয়ে, তো আপনি শুধু গ্রিপ কাউকে দিয়ে নিয়ে গেলেন, বাসায় বসে নিজেই লাগিয়ে নিতে পারবেন। গ্রিপ লাগানো কিন্তু আহামরি অত বেশি ঝামেলার জিনিস না, একদম ইজিলি। এখানে একটা গ্রিপের উপরে একটা পলি আছে, ফার্স্ট অফ টাইম এই পলিটা আপনারা খুলে নেবেন। অনেকে দেখা যায় পলিশ হয়ে গ্রিপ লাগিয়ে ফেলায়, পলিশ হওয়া লাগালে কিন্তু আপনার হাত থেকে পিছলে যাবে র্যাকেটটা, এটা খেয়াল রাখবেন। এই যে আমি এটা কমপ্লিট করছি এখন, এটা এইভাবে আপনারা করবেন। এটি কিন্তু টানলে একটু বড় হয়, হ্যাঁ, তো আপনি অবশ্যই টেনে টেনে লাগাবেন যাতে গ্রিপটা একদম ফিটিং হয়ে থাকে আপনার র্যাকেটের সাথে। এই যে আমি দিচ্ছি, এখানে একটা মাপ রাখবেন আপনারা অবশ্যই, সেই মাপটা হতে হবে এই ধরনের একটা মাপ। এটাকে আপনারা বলতে পারেন 1/2 ইঞ্চি থেকে একটু কম, হ্যাঁ, এই ধরনের একটা মাপ রাখবেন। এই মাপের উপরেই আপনার পুরো গ্রিপটাই হচ্ছিল আপনার পেঁচিয়ে নিয়ে আসবেন।
এই যে দেখেন পুরোটাই কিন্তু শেষ পর্যায়ে নিয়ে আসছি, হ্যাঁ, এই যে একদম মাথা পর্যন্ত চলে আসছে এখানে। এখন এইখানে আপনারা চাইলে বিএসের যে স্টিকার আছে এটা ডিরেক্ট লাগিয়ে দিতে পারেন, কিংবা আপনি চাইলে এক পেজ কস্টিপ, যেটা হচ্ছে কস্টিপ দিয়ে কমপ্লিট করে নিতে পারেন। আমি আসলে কস্টিপটা দিয়ে একটা পেজ কস্টিপ দিয়ে দিই। কেন দিয়ে দিই? কারণ এটার আঠাটা একটু কম থাকে, কোনো কারণে যদি এটা খুলে যায় তাহলে আপনার গ্রিপটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটার সাথে কিন্তু এই গ্রিপের মধ্যে কিন্তু কোনো আঠা নাই, এই জন্য এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এক পেজ কস্টিপ দিয়ে দিই যাতে আপনার গ্রিপটা টেকসই হয়, কোনোভাবে খুলে না যায়। এই যে এক পেজ দিয়ে দিলাম। এখন হচ্ছিল কি আমি যদি উপরে এটা দিয়ে দিই তাহলে কিন্তু এটা অনেক দিন লাস্টিং করবে জিনিসটা। এই যে দেখেন এখানে যে গ্রিপটা লাগানো, এই স্টিকার আপনার হচ্ছে কস্টিপ যে বসানো হয়েছে এটা কিন্তু বুঝাই যাবে না, এটা দিয়েই এটা একদম কমপ্লিটলি আপনার ঢেকে দেওয়া যাবে। এই যে দেখেন একদম ম্যাট ফিনিশিং চলে আসছে, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন কমফোর্টনেস, যারা চিকন হাত মানে একটু কমফোর্টেবলের জন্য চিকন গ্রিপ ইউজ করতে চান তারা এইটা দেখতে পান। এই যে দেখেন ভাই এখন ঠিক আছে, ওয়েট টেট সব কিছু পারফেক্ট, টেনশন পছন্দ হয়েছে, সাউন্ড চলবে, আচ্ছা ঠিক আছে। তো এই ছিল আজকের আমার মূলত ভিডিওটা। আশা করি আপনাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, আর আমাদের ফেসবুক পেজে এবং আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি ঢাকার বাইরে থেকে আপনারা নিতে চান। আর যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান তাহলে সেক্ষেত্রে আমার দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সের 2য় তলায়, দোকান নাম্বার হচ্ছে 153 154। আমাদের দোকানের নাম হচ্ছে ডন স্পোর্টস। তো ফার্স্ট অফ অল আমি আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে অনেক বেশি আমাদের এই আপনার হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজে মেসেজ আসতেছে, আমরা একটু লেট রিপ্লাই দিয়েছি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কারণ এখন যেহেতু র্যাকেটের সিজন চলতেছে অনেক কাস্টমার দোকানে চলে আসে, তো তাদেরকে আপনারা হচ্ছে ডিসকাস করতে করতে সময় বেশি চলে যায়, এই জন্য রিপ্লাই দিতে একটু লেট হয়ে যায়। তো আপনাদের এতটুকু আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।